প্রতি বছরেই কম বেশি আবিষ্কার হচ্ছে নতুন নতুন পাখির প্রজাতি। আবার ব্রিডাররাও নতুন নতুন পাখির উদ্ভাবনও করছেন মিউটেশনের মাধ্যমে। আমাদের আজকের ভিডিওটিতে 2024 সালে এসে সবথেকে সুন্দর 10টি পাখি সম্পর্কে জানাবো। তালিকার 10 নম্বরে আছে দ্য রেইনবো লরিকিট। এগুলো মূলত আমাদের দেশের তোতা জাতীয় পাখি। এত বেশি রঙের সমাহার খুব কম পাখির শরীরেই দেখা যায়, যার কারণে এই পাখিগুলো পোষা পাখি হিসেবে খুবই জনপ্রিয়। এরা দ্রুত পোষমানের জন্য মুক্ত অবস্থাতে পালন করা হয়। নয় নম্বরে রয়েছে হামিংবার্ড। হামিংবার্ডের প্রজাতিগুলো খুবই ছোট, প্রায় সব ধরনের হামিংবার্ডেই দেখতে সুন্দর। তবে এদের মধ্যে রুবি থ্রোটেড হামিংবার্ড, ভায়োলেট টেড, সিলফ এবং অ্যানাস হামিংবার্ড বেশি সুন্দর। খুব ছোট হওয়ায় অন্যান্য যে কোনো পাখি থেকে হামিংবার্ডের শরীরের গড়ন আলাদা হয়, যা এদেরকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কেবল উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশে হামিংবার্ড পাওয়া যায়। 8 নম্বরে পিকক বা ময়ূর। ময়ূর হচ্ছে সৌন্দর্যের রানী। পৃথিবীতে 3 ধরনের ময়ূর আছে। এদের মধ্যে ভারতীয় ময়ূর বা নীল ময়ূর আমাদের বেশি পরিচিত। এছাড়াও সবুজ ময়ূর বা বার্মা ময়ূরও এই অঞ্চলে পাওয়া যায়। ময়ূরের দ্বিতীয় প্রজাতিটি হচ্ছে আফ্রিকান ময়ূর। এরা অবশ্য ততটা সুন্দর নয়। স্ত্রী ময়ূরের থেকে পুরুষ ময়ূর বেশি সুন্দর হয়, কারণ কেবলমাত্র পুরুষ ময়ূরেরই পেখম থাকে। 7 নম্বরে লাইলাক ব্রেস্টেড রোলার। এগুলো আফ্রিকান পাখি। আফ্রিকা মহাদেশের দক্ষিণে পুরোটা জুড়েই এদের পাওয়া যায়, তবে প্রায়ই লোহিত সাগর পার হয়ে আরব উপদ্বীপেও চলে আসে এরা। সাধারণত গরম পরিবেশে এরা থাকে, যার কারণে এদের পালকের উজ্জ্বলতাও বেশি চোখে পড়ে। 6 নম্বরে তাইওয়ান ব্লু ম্যাকপাই। নাম দেখে বুঝে ফেলেছেন এদের পাওয়া যায় তাইওয়ানে। এরা মূলত কাক জাতীয় পাখি, তবে এদের লেজসহ শরীরের নিচের অংশে এদেরকে বেশি আকর্ষণীয় করে তুলেছে। এছাড়াও এদের পালকের রঙও ভিন্ন, যেটা সচরাচর অন্যান্য পাখির শরীরে দেখা যায় না। 5 নম্বরে গ্রেট হর্নবিল। এদেরকে আমাদের দেশেও পাওয়া যায়। এর বাংলা নাম রাজধনেশ। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে এদের পাওয়া যায়। এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাখি। পাখিগুলোর সবথেকে আকর্ষণীয় দিক হচ্ছে এদের অদ্ভুত গড়নের ঠোঁট, যা পাখিটিকে সম্পূর্ণ ভিন্ন আকৃতি দিয়েছে। 4 নম্বরে টোকান। ধনেশের মতোই টোকানও তাদের ঠোঁটের জন্য বিখ্যাত। টোকানের আদি নিবাস আমাজনের জঙ্গলে, তবে আমেরিকানরা এখন টোকানকে পোষা পাখিতেও রূপান্তর করছে। টোকানের অনেকগুলো প্রজাতি রয়েছে, এর মধ্যে কিলবিল টোকান সব থেকে সুন্দর। 3 নম্বরে তুরাকো। আফ্রিকা পাখি তুরাকো, যার বাংলা অর্থ কলা খায় যে পাখি। এই পাখিগুলো দেখলে মনে হবে এগুলো যেন মোমের তৈরি। তুরাকোর অনেকগুলো প্রজাতি রয়েছে। প্রজাতিভেদে আকৃতি এবং রঙের বৈচিত্র্য দেখা যায়। 2 নম্বরে ড্রাকুলা প্যারট। এদের অদ্ভুত আকৃতির কারণেই এই নাম দেওয়া হচ্ছে। বাস্তবে এরা ড্রাকুলা বা রক্তখেকো কোনো পাখি নয়, তবে এদের চেহারার কারণে অনেকের কাছেই এরা সুন্দর পাখি না হয়ে ভয়ঙ্কর পাখিও মনে হতে পারে। অত্যন্ত নিরীহ এই পাখিগুলোকে পাওয়া যায় ইন্দোনেশিয়া এবং পাপুয়া নিউগিনিতে। 1 নম্বরে বিয়ার্ডেড রিডলিং। এরা প্যারাসাইন জাতীয় পাখি। দেখলে যে কারো মন চাইবে বাসায় নিয়ে এসে পোষ মানাতে। পাখিগুলো পূর্ব ইউরোপ থেকে শুরু করে মধ্য এশিয়ার অনেক দেশেই পাওয়া যায়। প্রিয় দর্শক, তালিকার কোন পাখিটিকে আপনার সব থেকে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানান। আপনি কোনো নির্দিষ্ট পাখি সম্পর্কে জানতে চাইলে সেটিও কমেন্টে প্রশ্ন করতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করে তাদেরকেও এই সুন্দর পাখিগুলো দেখার সুযোগ করে দিন।